ভাই দেখছ আমার গাড়িটা কি হইছে খালি খেট করতেছে। তুমি বহ আমি দেখতাছি। ভাই তোমার তো টাইমিং সেন গেছে গা। না বেশি দাম না, মানে তোমার এটার মধ্যে ভাগ আছে, 200 আছে, 350 আছে, 400 আছে, এখন তোমার ইচ্ছা তুমি কোনটা লাগাবা। ভাই গাড়ির টানের ঘের নষ্ট হয়েছে, নতুন ধানের 1500 করবো, আমি যদি চান আমার কাছে পুরানটা আছে, পুরানটা লাগাই দেই। ভাই সে রেঞ্জটা দিছে। ভাই গাড়ির তো খালি টাইমিং চেনি না, ভিতরে খুলে যা দেখলাম বুশিং, এয়ার ফিল্টার, ক্লাচ ডিস সব গেছে গা, গাড়ি ফুল সার্ভিসিং করানো। প্লাগ শর্ট হইছে, প্লাগ পালানো কেন লাগাই দিছিল? এটা চাইনা মাল লাগাই দিছে। দেখো ভাই গাড়ি তো এটা আমি বেশ মুই, আমার কাম এটা, আমি ভাঙা ভাঙা গাড়ি কিনা ঠিকঠাক করে বেশি, কিন্তু আমার গাড়ি এটা কিনতে চাল 12,000, আর গাড়ি এটা ঠিকঠাক করতে আমার 5,000 পড়ে। কাগজ পাতি পুরান গাড়ি, তুমি আমার কাগজ পাতি পাবা মানে পয়সা কে লিখ দুড়ে আসাল মানে কোন চাকা বান্দার লাগে? পাঁচের ডা দাও, 10টা দাও। ইস ভাই কোনদিন গাড়ির সার্ভিসিং করছাও গে? গাড়ি মোবাইল না পুরো একবার কালা কুকুড়া হয়েছে গা, দেখছে তোমার গেম নেই মারে। তোমার টোটাল 8,500 হয়েছে না, আর হাজিরা ধরে নাই, গাড়ি একদম টন্ডন হয়ে গেছে। যাও তুমি চালাই দেখো।